সবাই কিন্তু র্যাফেল ড্রোর মাধ্যমে 1000, 2000, 5000, 10,000 টাকা সমমূল্যের পুরস্কার কিন্তু পেতে পারেন। একদম কম প্রাইসে কিন্তু থাকবে পিসি এবং হোলসেল প্রাইসের চেয়েও আজকে নাকি কম দিবেন ভাইয়া। 50 টাকা, মানে বলা যায় যে প্রায় 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট, মানে একদম হোলসেল প্রাইস থাকবে, একদম হোলসেল প্রাইস করে দিয়েছি। র্যাফেল ড্র থাকবে আজকের ভিডিওতে। বড় কিন্তু পিসি পার্টসের দাম কমলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা পিসি কিনতে চাচ্ছেন, আবারও কিন্তু পিসি পার্টসের দাম কমলো। যারা কিনা কম দামের মধ্যে ভালো ভালো কনফিগার দিয়ে পিসি বানিয়ে নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু মেহেদি ভাইয়ের শপ সেলটেকে চলে আসি। বিশেষ করে যারা কিনা একদম রিজনেবল বাজেটের মধ্যে থেকে শুরু করে হাই পারফরমেন্স পিসি বিল্ড করতে চান, তাদের জন্য কিন্তু ভাইয়ের শপ থেকে মার্চ মাসের ধামাকা অফার নিয়ে চলে আসলাম। এবং মাসের শুরুতেই কিন্তু ভাই আবারও ঘোষণা করে দিল আপনাদের সবার জন্য র্যাফেল ড্র থাকবে আজকের ভিডিওতে। যারাই পিসি কিনবেন সবাই কিন্তু র্যাফেল ড্রোর মাধ্যমে 1000, 2000, 5000, 10,000 টাকা সমমূল্যের পুরস্কার কিন্তু পেতে পারেন। এছাড়া কিন্তু আজকে যে পিসি প্যাকেজগুলো দেখিয়েছি একদম বিটিং প্রাইস, যেহেতু দাম কমেছে একদম কম প্রাইসে কিন্তু থাকবে পিসি। মাত্র 8,990 টাকা হলেই কিন্তু ফুল সেট আপ নিতে পারবেন। শপে আসলে পেয়ে যাবেন মেহেদি ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসলে ভালো খবর আবার খারাপ খবর, কারণ প্রথম 20 জন পাবে এই প্রাইস। মানে মাত্র 20 জন ভাইয়া? প্রথম 20 জন, তো যাদের প্রয়োজন, আমি জানি এই ভিডিওটা হাজার হাজার শেয়ার হবে, লাখ লাখ ভিউ হতে পারে, সেক্ষেত্রে অনেক বেশি অডিয়েন্স আছে যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন হতে পারে, কারণ আসলে তো স্পেশাল প্রাইস। দেখুন, প্রথমত পিসি পাওয়ারের যে মনিটরটি, এই মনিটরটি তো বর্তমান বাজার কাঁপিয়ে দিয়েছে। একদম গেমিং মনিটর এবং একদম বাজেটের মধ্যে, হোয়াইট কালারের এইচপির মধ্যেই দেখতে প্রায় মনিটরটি। এই মনিটরটি আমি যতটুকু জানি 9,500 টাকার নিচে কেউ বিক্রি করছে না, এবং হোলসেল প্রাইসের চেয়েও আজকে নাকি কম দিবেন ভাইয়া। আর আমি এই মনিটরটি সাপোজ প্রথম 20 জনের জন্য করব মাত্র 8,750 টাকা। 8,750 টাকা প্রথম 20 জন? প্রথম 20 জন পাবে। আর এই মনিটরে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আইপিএস প্যানেলের মনিটরটি অনেক ভালো একটি মনিটর। সো যারা নিতে চান, আবার দেখুন এই মনিটরটির যে প্রাইস সেটি হলো 9,500 টাকা। 100 হার্টজ, 100 হার্টজ এমআরপি কিন্তু দেওয়া আছে। আচ্ছা, 9,500 টাকা। 9,500 টাকা। এবং এই মনিটরটির স্পেশালিটি হলো যে এই মনিটরে কিন্তু 1 মিলিসেকেন্ড রেসপন্স টাইম, মানে একদম সুপার ফাস্ট যারা রেসপন্সটা। যারা গেমস খেলতে চাচ্ছেন তাদের জন্য এই মনিটরের আসলে এই বাজেটের মধ্যে অন্য কোনো বিকল্প মনিটর আছে বলে মনে হয় না। তারপরেও যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু এই মনিটরটি আমি করবো হলো 8,550 টাকা, মানে বলা যায় যে প্রায় 1000 টাকা ডিসকাউন্ট। 1000 টাকা ডিসকাউন্ট। আবার দেখেন ভেলুকাপের এই মনিটরটি, হোয়াইট কালারের মনিটর। এই মনিটরটির বর্তমান মার্কেট প্রাইস, মডেলটি একটু দর্শকদের দেখিয়ে নিই, S22IFR 100W, সবাই বিক্রি করছে 10,200 টাকা। আচ্ছা, বাট আমি ভিউয়ার্সদের জন্য এই মনিটরটি করে দিচ্ছি মাত্র 9,000 টাকা, মানে একদম হোলসেল প্রাইস থাকবে, একদম হোলসেল প্রাইস করে দিয়েছি মাত্র প্রথম 20 জনের জন্য। প্রথম 20 জনের জন্য। সো একটু দ্রুত আসতে হবে। আমরা যে অফারগুলো দেই আপনারা দেখেন এবং বিশ্বাস রাখেন আমাদের উপর, কারণ ঢাকার বাইরে অনেকেই আছে যে যারা একটু আস্থাশীল শপ খুঁজেন, যেখানে আসলে প্রোডাক্ট কেনার পরে পরবর্তী ওয়ারেন্টি সার্ভিসের জন্য চিন্তা করতে হবে না। সো সেলটেকের যে আফটার সেল সার্ভিসটা আলহামদুলিল্লাহ আমরা যতটুকু দিতে পেরেছি, আমরা আমাদের সার্ভিসে আলহামদুলিল্লাহ খুশি। এবং আপনারা খুশি কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকে তো ভাই জনপ্রিয় কিছু প্যাকেজ দেখাবেন আমাদের ইনশাআল্লাহ। জনপ্রিয় প্যাকেজ কম থেকে শুরু করে মিড বাজেট পর্যন্ত। আচ্ছা, এবং ভাই যারা এসে নিয়ে যেতে চাচ্ছে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন। নিউ এলিফ্যান্ট রোড, সুভাষিত অর্কিড আইসিটি ভবন, লিফটেড 7, 728 এবং 40 আমি বসি। একটি কথা বলে নিচ্ছি যে এখানে দেখা যায় যে আমি 25,700 টাকার মতো প্যাকেজ তো করছি। আচ্ছা, অনেক দর্শক আছে যাদের 1 লক্ষ টাকার পিসি দরকার, 1 লক্ষ টাকার পিসি, আরো 2 লক্ষ, কারণ আমাদের মাঝে মধ্যে ইনকোয়ারি আসে যে 3.5 লক্ষ টাকার একটি বিল দরকার, রিডিং প্যানেল দরকার। সে ধরনের প্যাকেজ তো আসলে সিঙ্গেল এভাবে দেওয়া সম্ভব না। তো সো আপনারা যদি মনে করেন যে আপনাদের কোনো কাস্টম বিল্ড লাগবে, আপনাদের নির্দিষ্ট বাজেট আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন 017595464। মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, করে দিতে পারবো এবং আপনার পছন্দ মতো কনফিগারের প্রাইসটা বেস্ট হবে, অর্থাৎ বেস্ট প্রাইস এবং বেস্ট আফটার সেল সার্ভিস ইনশাআল্লাহ। ওকে, তো আজকে শুরু করব কি দিয়ে? আমরা শুরু করতে চাচ্ছি এই প্যাকেজটি আমরা 8,990 টাকা করেছি, অনলি 8,990। এবং এখানে যে মনিটরটি আপনারা দেখছেন 17 ইঞ্চি একটি মনিটর আছে, কিবোর্ড মাউস আছে, এবং এটি একটি ব্র্যান্ড পিসি, ডেলের ব্র্যান্ড পিসি। তো টোটাল এই ব্র্যান্ড পিসির মধ্যে কোর টু প্রসেসর আছে, এখানে 128 জিবি এসএসডি আছে। সো স্পিডটা মোটামুটি থাকবে, এবং যারা আসলে অফিসিয়াল কাজ করতে চাচ্ছে, পাওয়ার পয়েন্টের মতো যারা স্লাইড তৈরি করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু মোর দেন এনাফ, এবং যারা মনে করছে কাজ শিখতে চাচ্ছেন টুকটাক তাদের জন্য। আর আরেকটু যদি হায়ার লেভেলে কেউ কাজ করতে চায়, এটি তো মনিটর সহ প্রায় 9,000 টাকা।
কেউ যদি মনে করে আরেকটু আমি অ্যাডভান্স লেভেলের কাজ করতে চাই, তাদের জন্য যে পিসি আছে সেটি হলো ইন্টেল কোর i5 এর 4th জেনারেশন। মোটামুটি যারা কিনা চাচ্ছে আমি কাজ টাজ করবো এবং সময়ের ফাঁকে একটু গেমিং করব তাদের জন্য। এবং এই প্যাকেজটি পড়বে 12,399 টাকা। 12,399 টাকায় মিড বাজেট গেমিং পিসি। গেমিং পিসি এখানে কোর i5 এর প্রসেসর ব্যবহার করা হয়েছে, যে প্রসেসরটিতে 4টি কোর এবং 4টি থ্রেড পাওয়া যায়। 8GB র্যাম রাখা হয়েছে, 128GB SSD আছে। ভেলুটপের কুলারটি কিন্তু অনেক ভালো কুলার। অনেক সময় দেখা যায় বাজেট কম থাকার কারণে অনেকে 100-150 টাকার একটি কুলার প্রসেসরের সাথে দিয়ে দেয়, সেগুলো কিন্তু আসলে মোটেও ভালো হয় না প্রসেসরের জন্য। আচ্ছা, এই প্যাকেজটি আমরা আসলে ভিউয়ারদের জন্য 12,399 টাকা করেছি, স্পেশাল প্রাইস। একদম স্পেশাল প্রাইস। রেগুলার প্রাইস 17 থেকে 18,000 টাকার মতো, এবং ধামাকা প্রাইস প্রথম 20 জনের জন্য মাত্র প্রাইস থাকবে 12,399 টাকা। সাথে কিন্তু রাফেল ড্র আছে। রাফেল ড্রর মাধ্যমে নিশ্চিত আপনি কিছু না কিছু উপহার পাবেনই। হ্যাঁ, আপনার যে প্রাইসটা সেটা তো বেস্ট প্রাইস দিচ্ছি, আর উপহারটা এক্সট্রা। আচ্ছা, বোনাস হিসেবে দেওয়ার চেষ্টা করছি। দোয়া করবেন যেন বেশি বেশি উপহার দিতে পারি। আচ্ছা, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে ভিউয়ার সাপোর্ট দেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আরো চমৎকার আমরা গিফট নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমরা কিন্তু এই চ্যানেলে প্রকাশ করেছি যে কে কি ধরনের গিফট পেয়েছে, সেখানে SSD পাওয়ার সাপ্লাই তো আছে, আচ্ছা, তারা পেয়েছে, দেখেছেন আপনারা। থার্ড প্যাকেজটি করেছি মাত্র 15,799 টাকা। এবং এই প্যাকেজটির যে ক্যাসিংটি আছে সেই ক্যাসিংটি কিন্তু গর্জিয়াস একটি ক্যাসিং। 4টি RGB ফ্যান আছে, পাশে টেম্পার্ড গ্লাস প্যানেল আছে, উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে। ইন্টেল কোর i5 এর 6th জেনারেশন প্রসেসর, যেখানে আপনারা চাইলে DDR4 এর 16/32GB র্যামও চালাতে পারবেন। যদিও এখানে DDR4 এর 4GB র্যাম ব্যবহার করা হয়েছে। 128GB SSD, গিগাবাইটের 110 মাদারবোর্ড আছে। ওয়ারেন্টি বিচার বিশ্লেষণ করলে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা প্যাকেজেই পাবে, আর ইন্ডিভিজুয়াল ওয়ারেন্টি তো আছেই। এর মধ্যে মাদারবোর্ডে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, SSDতে 3 বছরের, র্যামে 3 বছরের। কনফিগারটি আমরা সাজিয়েছি অফার প্রাইসে 15,799 টাকা হলে কিন্তু এই চমৎকার পিসিটি বিল্ড করতে পারবেন হোয়াইট ক্যাসিং দিয়ে। যারা কিনা নিতে চান চলে আসবেন খুবই দ্রুত, কারণ প্রথম 20 জন ইনশাল্লাহ পেয়ে যাবেন। চাইলে কিন্তু ওনারা কাস্টমাইজ করে নিতে পারবে, যে অনেক সময় আমাদের কাস্টম করার প্রয়োজন হয়, যে আমার এখানে র্যামটা একটু বাড়ায় নিতে হবে, SSD একটু বাড়ায় নিতে হবে। সো কোনো চিন্তা নেই, কাস্টম করে নিতে পারবে। এবং ফোর প্যাকেজটি যেটি করেছি খুবই জনপ্রিয় ক্যাসিং, বাংলাদেশের যে কয়েকটি ক্যাসিং 4,000 টাকার আশেপাশে বাজেটের মধ্যে নাম কুড়িয়েছে, সুনাম কুড়িয়েছে, তাদের মধ্যে পিসি পাওয়ার আইস কিউব ক্যাসিং ওয়ান অফ দ্য বেস্ট একটি ক্যাসিং। এবং তারা নতুন একটি মডেল নিয়ে এসেছে আইস কিউবের। এই ক্যাসিংটি ফ্যানগুলো আরও উন্নত করেছে, ফ্যানগুলো লাইটগুলো বন্ধ করে রাখা যায়। 25,700 টাকা আমরা Ryzen 5 5600G দিয়ে করেছি। আসলে খুব চ্যালেঞ্জিং ছিল মাদারবোর্ড, প্রসেসর, ক্যাসিং, ওভারঅল একটি আপডেট পিসি এই 25,700 টাকার মধ্যে দিতে, যেখানে 4GB র্যাম আছে, 128GB SSD আছে, A520 চিপসেটের মাদারবোর্ড রেখেছি। আপনারা বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন। A520 চিপসেটের মাদারবোর্ড, যার দাম প্রায় 7,500 টাকা মতো। এখানে প্রসেসরের দাম 12,000 সামথিং যদি হয়, প্রসেসর এবং মাদারবোর্ডে কিন্তু প্রায় 20,000-এর কাছাকাছি চলে যাচ্ছে। এরপরে র্যাম আছে, ক্যাসিং এর প্রাইস যদি ধরেন 4,000 টাকা, প্রায় 24,000 টাকা মতো হয়ে যাচ্ছে। তারপর পাওয়ার সাপ্লাই, র্যাম, SSD এগুলো কিভাবে দিচ্ছেন ভাই? সব মিলিয়ে আসলে 25,700 টাকা দিয়েছি। আমি জানি প্রাইসটা খুবই চ্যালেঞ্জিং এবং মুনাফা খুবই কম হবে, তারপরেও চেষ্টা করেছি আপনাদের মাঝে একটু আনন্দটুকু ছড়িয়ে দিতে। যারা কিনা আসলে মিড বাজেট গেমিং, এডিটিং অর্থাৎ ফ্রিল্যান্সিং A to Z কাজ করার জন্য পিসি চান, আমি বলবো 25-26 বাজেটে বেস্ট বিল্ড এখন Ryzen 5 5600G যেহেতু হাতের নাগালে আছে, আপনারা কিন্তু সেলটেক থেকে বিল্ড করতে পারেন এবং এটার সাথে 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তো অনেকে তো ভাই ঢাকার বাইরে থেকে এই অফারটা নিতে চায়, তারা কিভাবে নেবে? বাইরে থেকে প্যাকেজগুলো কালেক্ট করতে 2040 টাকা অগ্রিম দিতে হবে। আমি একটি কথা বলে নেই, অনেকে বলবে মেহেদি ভাই এই টাকাটা কেন আমি অ্যাডভান্স দেবো। বিগত কয়েকবার আমাদের যে বিষয়টি হয়েছে, আমরা কিন্তু আগে অ্যাডভান্স ছাড়া টাকা প্রোডাক্ট পাঠাইতাম। এখন আমাদের একটা নির্দিষ্ট ঠিকানা আছে, আমাদের সুনাম ধরে রাখার জন্য অবশ্যই আপনার 1,020 টাকা বা 2,040 টাকা নিয়ে আমরা প্রোডাক্ট পাঠাবো না, এমন হবে না, এমন কখনো হয়নি। কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়েছি, সে প্রোডাক্ট আপনাদের মতো কাস্টমারই অনেক সময় পিক করেনি। সে প্রোডাক্ট যখন ব্যাক এসেছে আমাদের কাছে, প্রোডাক্টের বক্সগুলো কিন্তু অনেক প্রবলেম অবস্থায় আমরা পেয়েছি। তো আপনারা একটু বুঝতে পারছেন যে আমরা কেন অ্যাডভান্সটি চাই। আপনার প্রোডাক্ট আপনাকেই পাঠাবো, জাস্ট ফুল টাকা থেকে এই পরিমাণ টাকা আপনার কেটে দেবো। সাপোজ 700 টাকা থেকে 2,000 টাকা যদি আপনি পাঠান, আপনাকে আমরা কন্ডিশন 23,700 টাকা, একদম সহজ সিস্টেম। আবার আরেকটি বিষয় দেখেন, এই যে প্রসেসরের বক্সগুলো ইনটেক থাকে না,
মাদারবোর্ডের বক্সগুলো ইনটেক থাকে, ক্যাসিংগুলো ইনটেক থাকে। একটা যখন খোলা হবে, ওয়ারেন্টি শুরু হয়ে যাবে, বিল হবে আপনার নামে, বিল হয়ে যাবে, তখন প্রোডাক্টটা ফিট না করলে আসলেই খুবই খারাপ লাগে আমাদের। কারণ আচ্ছা। আমরা তো আসলে ব্যবসা করি, আমাদের কাস্টমারের সাথে সম্পর্কটা ধরে রাখতে হয়, আর এটা তো লং একটা প্রসেস। এবং যেহেতু এটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট, আপনি প্রোডাক্ট নিলে আপনার ওয়ারেন্টিতেও এবং সার্ভিসটাও কিন্তু প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আপনি ট্রাস্টেড সব সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। সেটাই, সে কারণে আসলে আমরা অ্যাডভান্সটি নিই। এর আগে আমরা নিতাম না অ্যাডভান্স। তো এই অ্যাডভান্সের টাকা আপনার মোট টাকা থেকে মাইনাস হবে। আর আমাদের সেলটেক সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারেন, শুনতে পারেন, গুগলে সার্চ করবেন ACLLTECH। আশা করা যায় আপনারা আমাদের পক্ষে পজিটিভ রিভিউগুলোই পাবেন। ওকে, যারা কিনা ভিউয়ার্স বিল্ড করতে যাচ্ছেন, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু ভাই আপনাদের জন্য লাখ লাখ টাকার পিসি বিল্ড কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিবে। আচ্ছা, যারা কিনা ভিউয়ার্স বিল্ড করতে চাচ্ছেন, এখানে কিন্তু মনিটরগুলো রয়েছে, চাইলে মনিটরগুলো ইন্ডিভিজুয়ালি কেউ চাইলে সিঙ্গেলও তো ভাই নিতে পারবে। আমরা অলরেডি আপনার সামনে কিন্তু মনিটর প্যাক করা আছে, দেখেন তিনটা মনিটর। এগুলো ওনারা সিঙ্গেল মনিটর নিচ্ছে। সিঙ্গেল মনিটর আমাদের অফার ছিল, আমাদের স্বাধীন মেলা উপলক্ষে, যে স্বাধীন মেলা চলছে সেই মেলা উপলক্ষে আরও কিন্তু মনিটর অ্যাড হবে। এখন বাজে কয়টা? এখন বাজে প্রায় তিনটার মধ্যে আমাদের 5-7টা মনিটর অলরেডি সেট হয়ে গেছে। মানে যারা কিনা নক দিবে আপনাকে কিংবা শপে আসবে, ইনশাআল্লাহ ডিসকাউন্টে নিতে পারবে। ডিসকাউন্টে ইনশাআল্লাহ নিতে আচ্ছা, এবং আপনাদের জন্য কিন্তু ভিউয়ার্স র্যাফেল ড্র থাকবে। অবশ্যই যারা বিল করতে যাচ্ছেন, দ্রুততম সময়ের মধ্যে প্রথম 20 জনের মধ্যে হলেই কিন্তু এই অফারগুলো লুফে নিতে পারবেন। আর অবশ্যই চেষ্টা করবেন ভাইকে কল দিয়ে চলে আসা কিংবা কনফিগারেশন সাজিয়ে নেওয়ার। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।